डियर नीटेस फ्रेंड, फाइनली हैव कम टू अनदर न्यू वीडियो इन बायोमोलिक्यूल्स। तो देखो बायोमोलिक्यूल्स आज के चार नम्बर टपिक प्रोटीन सम्पर्क आलोचना करब। हमें प्रथम भिडियोते टपिक थ्री पर्यंत आलोचना करी। तो चैनल नतून हो थे सबसक्राइब करते भूलें ना, और वीडियो प्रत्येक मुहूर्त देखार चेषा करो, कारण प्रत्येक मुहूर्त वीडियोर मध्य किचु ना कि तुम्हारे कन्सनट्रेशन ब्रेक हो बोले वीडियोगुलो अल्प टाइम बना। और देखो प्रत्येक बार जो इन्स्ट्रक्शन दिए थी जो टपिक आलोचना करब से ही टपिकर प्रत्येक लाइन टू लाइन तीन बार कन्सनट्रेशन पढ़े ग्रॉस आइडिया नहीं नब। तो देखो और किछु ना बोले भिडियो शुरू करा जाक। बोलछे प्रोटीन, प्रोटीन आछे पॉलीपेप्टाइड। देखो आमरा एगुलो अलरेडी पढ़ेछि, प्रोटीन काके बोले, प्रोटीन की काज करे, कोथाय थाके, डायट्री प्रोटीन दिए समस्त आमरा अलरेडी पढ़े फेलेछि। कारण आमादेर मध्ये हयतो आइडियाटा कम छिलो, कारण आमरा तखन बांगला मीडियामे पढ़ेछि, केउ हयतो हिंदी मीडियामे पढ़ेछे। तो तादेरके बोलछे देखो प्रोटीन एकदम नर्माल जिनिस, तो आमरा एटाके पढ़े नेइ। बोलते प्रोटीन और पॉलीपेप्टाइड लाइन और चेन अफ एमिनो एसिड लिंक बाय पेप्टाइड। बोलते प्रोटीन एक पॉलीपेप्टाइड एमिनो एसिड चेन द्वारा परस्पर पेप्टाइड बॉन्डर माध्यम जुक्त थके। रिच प्रोटीन इज ए पॉलीमर अफ एमिनो एसिड। बोलते प्रत्येक प्रोटीन आछे एमिनो एसिडर पॉलीमर। 20 टाइप एमिनो एसिड देखते पा जाए, जार मध्य एलानिन, सिसेटाइन, प्रोलिन, ट्रिप्टोफैन, लाइसिन। और प्रोटीन आछे हेटरोपॉलीमर और नॉट ए होमोपॉलीमर। बोलते प्रोटीन किन्तु होमोपॉलीमर नहीं, प्रोटीन आछे हेटरोपॉलीमर, मैंने विभिन्न रकम एमिनो एसिड तैरी करते थके, ता आछे हेटरोपॉलीमर। बोलते होमोपॉलीमर हैज ओनली ओनली वन टाइप मोनोमर रिपीटिंग एन नंबर ऑफ टाइप। बोलते जदि होमोपॉलीमर प्रोटीन है तो एक एन नंबर, एन जदि कन्स्टेंट करा है तो एन टाइप बार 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 रिपीट हो थाकबे। तो बोलते देखो डायट्री प्रोटीन सोर्स अफ एसेंसियल। बोलते डायट्री प्रोटीन किन्तु सोर्स अफ अमिनो एसिड। बोलते एसेंसियल अमिनो एसिड आमादेर शरीरे जे अमिनो एसिडगुलो खूब प्रयोजन, सेगुलोर जन्य डायट्री प्रोटीन खूब गुरुत्वपूर्ण भूमिका पालन करे। और एसेंसियल अमिनो एसिड थ्रु आवर डायट और फूड। बोलते आमादेर शरीरेर मध्ये जे अमिनो एसिडगुलो जोगान देय सेगुलो फूडेर माध्यमे। बोलते प्रोटीन कैरी आउट मेनी फंक्शन, साम ट्रांसपोर्ट न्यूट्रिशन अक्रॉस सेल मेम्ब्रेन, साम फाइट इनफेक्शन ऑर्गेनिज्म, साम आर हरमोन, साम आर एंजाइम। बोलते देखो प्रोटीन किन्तु विभिन्न कौन समय जगह हरमोन हिसाब से, कौन जगह उत्सेचक हिसाब से, कौन जगह एंजाइम हिसाब से, कौन जगह इनफेक्शनस एजेंट हिसाब से काज करे। तो देखो तरह भित्ति कर एक छक एखे दिए देखो कोलाजिन काज करे इंटरसेलुलर ग्राउंड सबस्टेंस, ट्रिप्सिन एंजाइम, इंसुलिन हरमोन, एंटीबॉडी, फाइट इनफेक्शन एजेंट, रिसेप्टर, सेंसर रिसेप्टर, ग्लूटामेट एनेबल, ग्लूकोज ट्रांसपोर्ट, मैंने ग्लूकोजर मध्य बोलते ग्लू बोलते शरीर मध्य ग्लूकोज के एब्जॉर्ब करते सहाय्य करे सेटा होच्छे ग्लूटफोर। तो देखो एखाने जे टपिकगुलो आछे प्रोटीनगुलोर नाम, प्रोटीनगुलोर फांगशन, एगुलो किन्तु माथाय राखबे। आर एखाने देखो एकटा नर्माली किछु पॉइंट दिएछे, सेई पॉइंटगुलो ख्याल राखबे। और तुम्हारा क्योंकि प्रत्येक लाइने कन्सिस्टेंटली पढ़े और तरह जगह हाइलाइट करा जाए सेगुलो किन्तु पुरो क्लियर करबे। और ये टपिकटाई जो छक प्रोटीनेर नाम, प्रोटीनेर फांगशन एटार दिकेओ ख्याल राखबे। देखो एखे कोलाजिन हे मोस्ट अमाउंटेड प्रोटीन इन एनिमल वर्ल्ड, राइबोन्यूक्लिक बिसफॉस्फेट कार्बोक्सिलेज ऑक्सीजनेस हे मोस्ट अमाउंटेड प्रोटीन इन होल बायोस्फीयर। बोलते कोलाजिन जो प्रोटीन पा जाए से प्रोटीन एनिमल वर्ल्डर मध्य अमाउंटेड, और बुविस्को मैं राइबोन्यूक्लिक बिसफॉस्फेट कार्बोक्सिलेज ऑक्सीजनेस जो प्रोटीन पा जाए से प्रोटीन होल बायोस्फीयर मध्य अमाउंटेड प्रकृतिर। अर्थात एगुलो किन्तु खूब इम्पोर्टेंट पॉइंट, एगुलो मने रखते हैं जो कोलाजिन हे बायो मैंने कोलाजिन हे एनिमल वर्ल्डर मध्य अबाउंडेंट प्रोटीन, और रुबिस्को हे बायोस्फीयर मध्य अबाउंडेंट प्रोटीन। तो देखो एखन आमरा पॉलीसेकेराइड सम्पर्क आलोचना करब। बोलते एसिड इनसोल्युबल प्लेट अल्सो पॉलीसेकेराइड, कार्बोहाइड्रेट एनादार मैक्रोमोलिक्यूल। पॉलीसेकेराइड हे लॉन्ग चेन अफ सुगार। बोलते देखो पॉलीसेकेराइड हे विभिन्न रकम कार्बोहाइड्रेट मैक्रोमोलिक्यूल तैरी, तो पॉलीसेकेराइड हे लॉन्ग चेन अफ सुगार, मैंने सुगारे लॉन्ग चेन हे पॉलीसेकेराइड। बोलते दे आर थ्रेड एंड लिटरली ए कॉटन थ्रेड कंटेनिंग मोनोसैकेराइड एज बिल्डिंग ब्लॉक, एग्जांपल आज सेलुलोज पॉलीमेरिक पॉलीसैकेराइड कंसिस्टिंग ओनली वन टाइप ऑफ मोनोसैकेराइड ग्लूकोज। बोलते एग्जांपल दिए देखो पॉलीसैकेराइड सेलुलोज है जो पॉलीसैकेराइड जो पॉलीमेरिक पॉलीसैकेराइड जो वन टाइप ऑफ मोनोसैकेराइड ग्लूकोज तैयारी। बोलते सेलुलोज है एक पॉलीसैकेराइड जो पॉलीसैकेराइड ग्लूकोज नामक मोनोमर मोनोसैकेराइड दिए तैयारी, ग्लूकोज नामक मोनोसैकेराइड दिए तैयारी। बोलते सेलुलोज किन्तु होमोपॉलीमर, अर्थात एन नंबर अफ टाइप बार बार रिपीटिंग होच्छे ताई एटा होमोपॉलीमर। अर्थात सेलुलोज एकटा पॉलीसैकेराइड जेटा हच्छे कि जे एन नंबर बोलते ग्लुकोज मोनोमारिक ग्लुकोज मोनोसैकेराइड ग्लुकोज तैरि, ताई सेलुलोजके होमोपॉलीमर बला हय। बोलते स्टार्च इज ए वेरिएंट अफ प्रेजेंट स्टोर हाउस अफ एनार्जी इन प्लांट टिश्यू। बोलते स्टार्च हच्छे प्लांट टिश्यूर स्टोरिंग एनार्जी हिसेबे काज करे, सेटा हच्छे स्टार्च। बोलते एनिमल वेरिएंट कॉल्ड ग्लाइकोजेन, एनिमलर जो वेरिएंट थे सेटा हच्छे ग्लाइकोजेन। और इनुलिन हे पॉलीमर अफ फ्रूट प्रोजेन, इनुलिन हे फ्रूट प्रोजेन एक पॉलीमर।
आर पॉलीसेकेराइड चेन से ग्लाइकोजन राइट एंड इज कॉल्ड रिड्यूसिंग एंड एंड लेफ्ट एंड कॉल्ड नॉन रिड्यूसिंग एंड। देखो এখানে একটা কারেক্ট ইম্পর্টেন্ট থাকবে বলছে পলিস্যাকারাইড চেইনের মধ্যে যেটা গ্লাইকোজেন চেইনের হিসেবে যেটা রাইট এন্ড থাকবে মানে ডান হাতের দিকে যেটা থাকবে সেটা হচ্ছে রিডিউসিং চেইন আর যেটা লেফট হ্যান্ডের দিকে থাকবে লেফট এন্ডের দিকে থাকবে সেটা হচ্ছে নন রিডিউসিং চেইন অর্থাৎ রাইট এন্ড রিডিউসিং চেইন লয় লেফট হ্যান্ড হচ্ছে নন রিডিউসিং চেইন। দেখো রাইট রিডিউসিং নন মানে লেফট নন রিডিউসিং প্রত্যেকটা পয়েন্টই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আমি তোমাদেরকে বারবার বলছি যে তিনটে লাইন কিন্তু কনসিস্টেন্টলি পড়তে হবে। তো দেখো এখানে বলছে স্টার্চ সেকেন্ডারি স্ট্রাকচার ইন ফ্যাক্ট স্টার্চ হোল লাইটু মলিকুল ইন প্রোটিন আর স্টার্চ ব্লু ইন কালার আর সেলুলোজ নট অকমেলে সিলিকেল এন্ড কর্নট হোল লাইটু। বলছে স্টার্চ কিন্তু আই টু মানে আয়োডিনকে ধরে রাখার ক্ষমতা আছে এই জন্য স্টার্চের কালার আয়োডিনের সঙ্গে যুক্ত হয়ে ব্লু কালারের হয় আর সেলুলোজের কিন্তু এই আই টুকে ধরে রাখার কোনো ক্ষমতা নেই কারণ এটা কোনো কমপ্লেক্স হেলিক্যাল নয়। সেলুলোজ হচ্ছে হোমোপলিমার হোমো কমপ্লেক্স তাই হোমো হোমোল্যাপটিক কমপ্লেক্স তাই বলছে সেলুলোজের কিন্তু আই টুকে ধরে রাখার ক্ষমতা নেই কিন্তু স্টার্চ হচ্ছে হেটারোপলিমার তাই এর কিন্তু আই টুকে ধরে রাখার ক্ষমতা আছে এবং এটা ব্লু কালারের হয়ে থাকে। তো দেখো এবার বলছে প্লান্ট সেল ওয়াল আর মেড অফ সেলুলোজ বলছে প্লান্ট সেল ওয়াল কিন্তু সেলুলোজ দিয়ে তৈরি আমরা এটা আগে পড়েছি। পেপার মেড ফ্রম প্লান্ট পাল্প অ্যান্ড কটন ফাইবার ইজ অলসো সেলুলোজ বলছে যে পেপার তৈরি হয় প্লান্টের পাল্প থেকে কিংবা কটন ফাইবার থেকে সেটাও কিন্তু সেলুলোজ। বলছে মোর কমপ্লেক্স পলিস্যাকারাইড ইন নেচার এরা হচ্ছে মোর কমপ্লেক্স পলিস্যাকারাইড মানে যেগুলো আর কি খবরের কাগজের কোনো সেলুলোজ বাট কিন্তু মোর কমপ্লেক্স। বলছে অ্যামিনো সুগার অ্যান্ড কেমিক্যালি মডিফাইড সুগার গ্লুকোসামাইন এন অ্যাসিটাইল গ্যালাকটোসামাইন এক্সোস্কেলেটন অফ আর্থ্রোপোডা হ্যাভ এ কমপ্লেক্স পলিস্যাকারাইড কাইটিন। বলছে দেখো কিছু বিল্ডিং ব্লক প্রকৃতির আছে অ্যামিনো সুগার ও কেমিক্যালি মডিফাইড সুগার তৈরি সেটা হচ্ছে গ্লুকোসামাইন এন অ্যাসিটাইল গ্যালাকটোসামাইন আর বলছে দেখো আর্থ্রোপোডার এক্সোস্কেলেটনের যে কমপ্লেক্সটা থাকে সেই পলিস্যাকারাইডটার নাম হচ্ছে কাইটিন আর কমপ্লেক্স পলিস্যাকারাইড আর মোস্টলি হোমোপলিমার। বলছে এই কাইটিনও কিন্তু হোমোপলিমার প্রকৃতির এই কাইটিন যে আমরা দেখতে পাই সেটা কিন্তু হোমোপলিমার প্রকৃতির। তো দেখো এখন আমরা নিউক্লিক অ্যাসিড সম্পর্কে আলোচনা করবো। দেখো নিউক্লিক অ্যাসিড সম্পর্কে আমাদের বলার কিছুই নেই কারণ আমরা ডিএনএ আর এনএর গঠন অলরেডি পড়ে ফেলেছি। তো আমরা বলবো দেখো ম্যাক্রোমলিকিউল বলছে কি যে ওয়াদার টাইপ অফ ম্যাক্রোমলিকিউল ফাউন্ড ইন অ্যাসিড ইনসলিউবল ফ্র্যাকশন। দেখো এটা ইউনিক পয়েন্ট যে নিউক্লিক অ্যাসিড অ্যাসিড ইনসলিউবল ফ্র্যাকশনে দেখতে পাওয়া যায়। এরা পলিনিউক্লিওটাইড প্রকৃতির বলছে পলিনিউক্লিওটাইড প্রকৃতির আর এরা পলিস্যাকারাইড এবং পলিপেপটাইডের সঙ্গে যুক্ত হয়ে ট্রু ম্যাক্রোমলিকুলার ফ্র্যাকশন তৈরি করে এবং লিভিং টিস্যুর মধ্যে। বলছে নিউক্লিক অ্যাসিড হচ্ছে বিল্ডিং ব্লক ইজ নিউক্লিওটাইড বলছে নিউক্লিক অ্যাসিডের যে বিল্ডিং ব্লক এলিমেন্ট সেটা হচ্ছে নিউক্লিওটাইড আর বলছে নিউক্লিওটাইড হ্যাজ এ থ্রি কেমিক্যালি ডিস্টিং কম্পোনেন্ট ইজ ওয়ান হেটারোসাইক্লিক কম্পাউন্ড আর সেকেন্ড ইজ এ মনোস্যাকারাইড অ্যান্ড থার্ড হচ্ছে ফসফোরিক অ্যাসিড আর ফসফেট। বলছে যে নিউক্লিক অ্যাসিড আমরা দেখতে পাই নিউক্লিক অ্যাসিডের যে মানে বিল্ডিং ব্লক মানে যেটাতে তৈরি সেটা হচ্ছে নিউক্লিওটাইড। এই নিউক্লিওটাইডের মধ্যে তিনটে কম্পোনেন্ট থাকে একটা হচ্ছে হেটারোসাইক্লিক কম্পাউন্ড যেটা সেকেন্ড হচ্ছে মনোস্যাকারাইড আর থার্ড হচ্ছে ফসফোরিক অ্যাসিড। দেখো হেটারোসাইক্লিক কম্পাউন্ড মানে নাইট্রোজেন বেস থাকে তার সঙ্গে সুগার থাকে সেটা নিউক্লিওসাইড আর সুগারের সঙ্গে ফসফেট যুক্ত হয়ে নিউক্লিওটাইড তৈরি করে আর এই নিউক্লিওটাইডই হচ্ছে নিউক্লিক অ্যাসিডের মেন কম্পোনেন্ট। বলছে হেটারোসাইক্লিক কম্পাউন্ড ইন নিউক্লিক অ্যাসিড আর নাইট্রোজেন বেস। দেখো আমি তোমাদের অলরেডি বললাম যে যে হেটারোসাইক্লিক কম্পাউন্ড থাকে সেটা নাইট্রোজেন বেস অ্যাডিনিন গুয়ানিন ইউরাসিল সাইটোসিন থাইমিন। অ্যাডিনিন গুয়ানিন হচ্ছে সাবস্টিটিউটেড পিউরিন আর রেস্ট সাবস্টিটিউটেড পিরিমিডিন। বলছে স্কেলিটাল হেটারোসাইক্লিক রিং ইন কল পিউরিন পিরিমিডিন বলছে স্কেলিটাল যে হেটারোসাইক্লিক রিং থাকে সেটা হচ্ছে পিউরিন আর পিরিমিডিন তৈরি। আর সুগার ফাউন্ড ইন পলিনিউক্লিওটাইড অ্যান্ড রাইবোজ মনোস্যাকারাইড পেন্টোজ আর টু ডিঅক্সি রাইবোজ। দেখো কোনটাই রাইবোজ থাকবে কোনটাই ডিঅক্সি রাইবোজ থাকবে সেটা নির্ধারণ করবে যেটা ডিএনএ নাকি আরএনএ। আরএনএ হলে রাইবোজ থাকবে আর ডিএনএ হলে টু ডিঅক্সি রাইবোজ থাকবে। তো এখন আমরা স্ট্রাকচার অফ প্রোটিন সম্পর্কে পড়বো। দেখো প্রোটিনের দুটো তিনটে স্ট্রাকচার দেখতে পাওয়া যাবে প্রাইমারি স্ট্রাকচার হেলিক্যাল স্ট্রাকচার। তো দেখো প্রোটিন আর হেটারোপলিমার কন্টেন্ট স্ট্রিং অফ অ্যামিনো অ্যাসিড স্ট্রাকচার অফ মলিকুল মিন ডিফারেন্ট থিং ডিফারেন্ট কন্টেন্ট ইনঅর্গানিক কেমিস্ট্রি স্ট্রাকচার ইনভলভ ডিফারেন্ট মলিকুলার ফর্মুলা আর অর্গানিক কেমিস্ট অলওয়েজ টু ডাইমেনশনাল ভিউ বেনজিন আর ন্যাপথলিন। বলছে দেখো আমরা যে ইনঅর্গানিক কেমিস্ট্রির মধ্যে প্রোটিনের ফর্মুলা বললে যেমন সোডিয়াম ক্লোরাইড ম্যাগনেসিয়াম ক্লোরাইডের মধ্যে যেটা একটা স্ট্রাকচার দেখাবে আর যদি অর্গানিক কেমিক্যাল প্রোটিনের স্ট্রাকচার আবিষ্কার করে তোলা তো টু ডাইমেনশনাল বেনজিন নাইল ন্যাপথলিনের আকার দেখাবে। আর ফিজিক্সটা যেটা তিনটে ডাইমেনশন দেখিয়েছে তাই বলছে বাকো বায়োলজিস্ট প্রোটিন স্ট্রাকচার অ্যাট ফোর লেভেল মানে বায়োলজিস্টদের কাছে প্রোটিন স্ট্রাকচার হচ্ছে ফোর লেভেল। সিকোয়েন্স অফ অ্যামিনো অ্যাসিড ইন পজিশনাল ইনফরমেশন ইন প্রোটিন ফার্স্ট অ্যামিনো অ্যাসিড ইজ কল প্রাইমারি স্ট্রাকচার প্রোটিন ইজ ইমাজিন অ্যাজ এ লাইন লেফট এন্ড রিপ্রেজেন্টেড বাই ফার্স্ট অ্যামিনো অ্যাসিড আর রাইট এন্ড রিপ্রেজেন্ট লাস্ট অ্যামিনো অ্যাসিড। দেখো বলছে কি যে বায়োলজিস্টরা মনে করে প্রোটিন হচ্ছে চার প্রকার যে প্রথম অ্যামিনো অ্যাসিড থাকবে সেটাকে প্রাইমারি স্ট্রাকচার বলা হবে। এইভাবে স্ট্রাকচার বাড়তে হবে প্রাইমারি সেকেন্ডারি স্ট্রাকচার এইভাবে হতে থাকবে। আর বলছে প্রোটিনকে একটা লাইন হিসেবে কল্পনা করা হচ্ছে যার লেফট এন্ডটা মানে লেফট এন্ডটা আমরা রিডিউসিং এন্ড এখানে পড়েছিলাম কিন্তু লেফট এন্ডটা হবে ফার্স্ট অ্যামিনো অ্যাসিড আর রাইট এন্ডটা হবে লাস্ট অ্যামিনো অ্যাসিড।
দেখো প্রত্যেকটা পয়েন্টে ইম্পর্টেন্ট বলতে ফার্স্ট মানে লেফট এন্ড হবে ফার্স্ট অ্যামিনো অ্যাসিড আর রাইট এন্ড হবে লাস্ট অ্যামিনো অ্যাসিড বলছে ফার্স্ট অ্যামিনো অ্যাসিড অলসো কল এন টার্মিনাল অ্যামিনো অ্যাসিড বলছে ফার্স্ট যে অ্যামিনো অ্যাসিডটা থাকবে লেফট এন্ডে সেটাকে বলা হবে এন টার্মিনাল অ্যামিনো অ্যাসিড আর লাস্ট যে অ্যামিনো অ্যাসিডটা থাকবে তাকে বলা হবে সি টার্মিনাল অ্যামিনো অ্যাসিড দেখো এইখান থেকে 2023 এর নিতে কোশ্চেন আছে আমরা যখন আলোচনা করব তখন তোমাদেরকে দেখাবো আর বলছে প্রোটিন আছে থ্রেড নট এক্সিস্ট থ্রু আউট এক্সটেন্ড রিগ রড বলছে প্রোটিন কিন্তু রিগ রডের মতো দেখতে নাই থ্রেড ফোল্ডেড অফ হেলিক্স অ্যান্ড সিমিলার রিভলভিং স্টেয়ারকেস বলছে কোনো কোনো জায়গায় এরা রিভলভ করে স্টেয়ারকেস আকারে তৈরি করে আর সাম পোর্শন অফ প্রোটিন থ্রেড আর অ্যারেঞ্জ ইন ফ্রম হেলিক্স হেলিক্স প্রকৃতিতে তৈরি করে ইন প্রোটিন রাইট হ্যান্ডেড হেলিক্স আর অবজার্ভ অদার রিজন আর প্রোটিন থ্রেড ফোল্ডেড ইন্টু আদার ফর্ম অ্যান্ড সেকেন্ডারি স্ট্রাকচার লং প্রোটিন চেইন ইজ অলসো ফোল্ডেড আপন ইটসেলফ লাইক এ হলো উলেন বল অ্যান্ড গিভিং রাইজ টারচারি স্ট্রাকচার গিভ আস এ থ্রি ডাইমেনশনাল ভিউ অফ প্রোটিন টারচারি স্ট্রাকচার অ্যাবসলিউটলি নেসেসারি ফর মেনি বায়োলজিক্যাল অ্যাক্টিভিটি অফ প্রোটিন দেখো আমি তোমাদেরকে বললাম সেকেন্ডারি স্ট্রাকচার টারসিয়ারি স্ট্রাকচার তো বলেছে বলছে টারসিয়ারি স্ট্রাকচারের যে ডাইমেনশনাল ভিউটা নেয় সেই ডাইমেনশনাল ভিউটা কিন্তু বায়োলজিস্টদের কাছে পরীক্ষার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ দেখো এখানের মধ্যে দেখিয়েছে একটা সেকেন্ডারি স্ট্রাকচার এটা দেখিয়েছে এটা টারসিয়ারি স্ট্রাকচার দেখিয়েছে দেখো এখানে দেখিয়েছে এই জন্য আমরা যখন পড়বো সেগুলোকে পিকচারের দিকে খেয়াল রাখবো আর দেখো বলছে সাম প্রোটিন আর অ্যাসেম্বলি মোর দ্যান ওয়ান পলিপেপটাইড সাব ইউনিট অ্যান্ড বলছে দিস ইন্ডিভিজুয়াল পলিপেপটাইড সাব ইউনিট অ্যারেঞ্জ উইথ রেসপেক্ট টু ইচ আদার দেখো বলছে একটা প্রোটিনের একটা কোয়াটারনারি স্ট্রাকচার দেখতে পাওয়া যায় যে কোয়াটারনারি স্ট্রাকচারটা আমাদের এই হিমোগ্লোবিনের ক্ষেত্রে দেখা যায় যেমন দুটো আলফা চেন আর দুটো বিটা চেন দিয়ে তৈরি যেটা পরস্পর পরস্পরের সাব ইউনিট দিয়ে কাজ করে যেমন চারটে সাব ইউনিট থাকে এর মধ্যে দুটো আলফা দুটো বিটা এগুলো পরস্পরের সাব ইউনিট হিসেবে কাজ করে এই জন্য এই স্ট্রাকচারটাকে কোয়াটারনারি স্ট্রাকচার বলা হয় এই জন্য দেখো আমি তোমাদেরকে হয়তো কিছু পয়েন্ট আউট দেখিয়ে দিচ্ছি কিন্তু তোমাদেরকে পুরো লাইন টু লাইন বলতে হবে তোমাদের মধ্যে আইডিয়াটা নিয়ে আসতে হবে এবং ডেটাটা তোমাদের মেমোরিতে ইনস্টল করতে হবে তো দেখো এখন আমরা বলছি নেচার অফ বন্ড লিঙ্কিং মনোমার পলিমারের বন্ড লিঙ্কিং সম্পর্কে পড়বো দেখো একটা পলিপেপটাইড আর প্রোটিন অ্যামিনো অ্যাসিড আর লিঙ্ক বাই পেপটাইড বন্ড যেটা কার্বক্সিল গ্রুপ সিওএইচ গ্রুপ অফ অ্যামিনো অ্যাসিড ডিঅ্যাসিড রিঅ্যাক্ট উইথ এনএইচ2 গ্রুপ অ্যান্ড নেক্সট অ্যামিনো অ্যাসিড উইথ দ্য ইনফরমেশন অফ ওয়াটার মলিকিউল অ্যান্ড ডিহাইড্রেশন বলতে দেখো বলছে পলিপেপটাইড প্রোটিন অ্যামিনো অ্যাসিড যে পরস্পর লিঙ্ক হয় সেই থেকে পেপটাইড বন্ড বলা হয় পেপটাইড বন্ড কি হয় কার্বক্সিল গ্রুপের সঙ্গে একটা অ্যামিনো অ্যাসিড রিঅ্যাক্ট করে আর পরের অ্যামিনো অ্যাসিডটা থেকে জল নিঃসৃত হয় এবং এটা ডিহাইড্রেশন প্রক্রিয়া অর্থাৎ পেপটাইড বন্ড কিন্তু ডিহাইড্রেশনের মাধ্যমে তৈরি হয় পেপটাইড বন্ড হয় কার্বক্সিল গ্রুপের সঙ্গে অ্যামিনো গ্রুপের এবার বলছে পলিস্যাকারাইড ইন্ডিভিজুয়াল মনোস্যাকারাইড আর লিঙ্ক বাই গ্লাইকোসাইটিক বন্ড দিস বন্ড অলসো ফর্ম বাই ডিহাইড্রেশন বলছে পলিস্যাকারাইড ইন্ডিভিজুয়াল মনোস্যাকারাইড যেগুলো পরস্পর লিঙ্ক হয় সেগুলো গ্লাইকোসাইটিক বন্ড দ্বারা যুক্ত হয় আর এই বন্ডগুলো ডিহাইড্রেশনের মাধ্যমে তৈরি হয় অর্থাৎ পেপটাইড বন্ড ও ডিহাইড্রেশন গ্লাইকোসাইটিক বন্ড ও ডিহাইড্রেশন বলছে দিস বন্ড ইজ ফর্ম বাই বিটুইন টু কার্বন অ্যাটম টু অ্যাডজেসেন্ট মনোস্যাকারাইড অ্যান্ড নিউক্লিক অ্যাসিড ফসফেট মাইট লিঙ্ক থ্রি কার্বন অফ ওয়ান সুগার ওয়ান নিউক্লিওটাইড টু ফাইভ কার্বন অফ সুগার অ্যান্ড সাকসেসিং নিউক্লিওটাইড দ্য বন্ড বিটুইন ফসফেট অ্যান্ড হাইড্রোক্সিল গ্রুপ অফ সুগার এস্টার বন্ড ওয়ান সাচ এস্টার বন্ড আইদার গাইড ইজ কল ফাইড ডাইস্টার বন্ড বলছে দেখো একটা থ্রি কার্বন সুগারের সঙ্গে যুক্ত হবে একটা ফাইভ কার্বন সুগারের সঙ্গে যুক্ত হবে দেন নিউক্লিওটাইড হবে নিউক্লিওটাইড তখনই হবে যখন এই ফসফেট গ্রুপগুলো তার এস্টার বন্ধের মাধ্যমে হাইড্রোক্সিল গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে যাবে আর দেখো এই বলছে কি যে ডিএনএ বা আরএনএ এর মধ্যে যে ফসফেট গ্রুপগুলো যুক্ত হয় এগুলো এস্টার বন্ধনের মাধ্যমে যুক্ত হয় যখন দুটো এস্টার বন্ধনের মাধ্যমে দুটো ফসফেট যুক্ত হয় তখন তাকে ফসফোডাই এস্টার বন্ড বলা হবে বলছে নিউক্লিক অ্যাসিড এক্সিবিট ওয়াইড ভ্যারাইটি অফ সেকেন্ডারি স্ট্রাকচার এক্সিবিট বাই ডিএনএ ফেমাস ওয়াটসন ক্রিক মডেল দেখো বলছে সেকেন্ডারি ডিএনএ যে সেকেন্ডারি স্ট্রাকচার সেটা তৈরি করে ফেমাস ওয়াটসন ক্রিক মানে ওয়াটসন ক্রিক কিন্তু এই ডিএনএ স্ট্রাকচারটি তৈরি করে আর দিস মডেল সে ডিএনএ এক্সিস্ট ডবল হেলিক্স টু স্ট্যান্ড পলিনিউক্লিটাইড অ্যান্টি প্যারালাল রান অপোজিট ডাইরেকশন বলছে ডিএনএ ডবল হেলিক্স দ্বারা তৈরি আর এদের দুটো প্যারালাল অ্যান্টি প্যারালাল চেন থাকে এবং এটা পরস্পর পরস্পরের বিরুদ্ধে রান করে আর ব্যাকবোন যেটা মানে আর কি ডিএনএর যে ব্যাকবোন যে ফিতেটা তৈরি হয় সেটা সুগার ফসফেট সুগার চেন দিয়ে তৈরি হয় আর নাইট্রোজেন বেস থাকে একটা হচ্ছে এটিজিসি মানে এটি মানে অ্যাডেনিন আর হচ্ছে থাইমিন জিসি হচ্ছে গুয়ানিন আর সাইটোসিন মানে এটিজিসি বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে এবার আমরা আলোচনা করবো এরা কটা বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে দেখো এখানে বলছে টু হাইড্রোজেন বন্ড বিটুইন এটি অ্যান্ড থ্রি হাইড্রোজেন বন্ড বিটুইন জিসি মানে এটির মধ্যে দুটো হাইড্রোজেন বন্ড থাকবে আর জিসির মাধ্যমে তিনটে হাইড্রোজেন বন্ড থাকবে আর বলছে স্ট্যান্ড অ্যাপিয়ার হেলিক্যাল স্টেয়ারকেস স্টেপ অ্যাসেন্ট রিপ্রেজেন্ট অ্যাপিয়ার অফ বেস অ্যান্ড স্টেপ অ্যাসেন্ট স্ট্যান্ড 36 ডিগ্রি অ্যান্ড বলছে ওয়ান ফুল টার্ন হেলিক্যাল স্ট্যান্ড ইনভলভ 10 স্টেপ অ্যান্ড 10 বেস পেয়ার 34 অ্যাস্ট্রাম মিটারের মধ্যে থাকবে আর প্রত্যেকটার মধ্যে দূরত্ব হবে 3.4 অ্যাস্ট্রাম আর এদের বলা হয় বি ডিএনএ
বলছে দেখো যে দুটো বন্ডের মাধ্যমে এটির মধ্যে দুটো বন্ড, জিসির মধ্যে তিনটে বন্ড থাকবে, এরা পরস্পর স্টিয়ার কেসের মাধ্যমে তৈরি হয়, আর ডিএনএ কিন্তু 36 ডিগ্রি অন্তর অন্তর এরা ঘুরে যায়, 36 ডিগ্রি অন্তর অন্তর ঘুরে যায়, সেটাই কিন্তু এখানে বলেছে। দেখো এটা ইউনিক পয়েন্ট। আর বলছে এটা ফুল হেলিক্যাল স্ট্রাকচারটা দৈর্ঘ্য 34 অ্যাস্ট্রাম আর 10টা বেস পেয়ার তৈরি হয়, আর প্রত্যেকটা বেস পেয়ারের দূরত্ব হচ্ছে 3.4 অ্যাস্ট্রাম, আর এই টাইপের ডিএনএ গুলোকে বলা হয় বি ডিএনএ। দেখো এখানে বলে দিয়েছে যে দিস ফিচার্স আর কল বি ডিএনএ, এই ডিএনএটাকে বি ডিএনএ বলা হয়। তো দেখো কোনো ডাউট থাকলে কমেন্ট সেকশনে জানাবে, কমেন্ট সেকশনে জানাবে, আমি তোমাদেরকে সরাসরি সেটাকে ক্লিয়ার করার চেষ্টা করব। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না।